করতে চলেছি অ্যামেজিং ভিডিও। নাম হলো গিয়ে আজকে তো রেইনি ডে, মানে বাইরে খুবই বৃষ্টি পড়ছে। সেই ক্ষেত্রে আমি ভাবছি একটা ঝটপট একটা পোয়েম বলে ফেলি। পোয়েমটার নাম হলো গিয়ে রেইন। চলো পোয়েমটাকে এখন স্টার্ট করা যাক। তারপর ভিডিওটা ভালো লাগলে পুরোটা দেখবে, প্লাস লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল। ওকে, তো স্টার্ট করা যাক। রেইন রেইন go away, come to another day. Little Putu wants to play. Rain, rain, go away. Rain, rain, go away, come to another day. Little Johnny wants to play. Rain, rain, go away. আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ। আর আজকে আমার ভিডিওটা ছিল এইটুকুই। ভালো লাগলে কি বললাম, লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব টু মাই চ্যানেল। পাশে বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না কিন্তু। বাই বাই।